হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু বিদ্যান্ত কোলে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এসছি আজকে একটা ফিলিপসের 2-in-1 টেপ নিয়ে। এটা একটু সমস্যা ছিল, এটা রেডি করা হয়ে গেছে। এর কাজের ভিডিওটা আমি করিনি, এটা রেডি হওয়ার পর ভিডিওটা করা হচ্ছে। এটা একটু সমস্যা ছিল। এটা একটা ক্যাসেট প্লেয়ার 2-in-1 ফিলিপস ডাইনামিক টেপ কাম রেডিও আছে। রেডিও চলে না, এটি চলে, রেডিও কাস্টমারের প্রয়োজন হয় না, টেপটাই চলে। তো টেপটা রেডি করা হয়েছে, একটু সাউন্ডের সমস্যা ছিল। তো এটা একটু টেস্টিং করে দেখাবো। অলরেডি প্লাগ ইন করাই আছে এখানে, প্রথম থেকেই সব রেডি করাই আছে, রেডি করা আছে। প্লে করলেই চলবে। এখন এটা সাউন্ডেরই মেন সমস্যা ছিল, রেডি হয়ে গেছে। ক্যাসেটটা চেঞ্জ করলাম, অন্য একটা ক্যাসেট লাগিয়ে দেখাচ্ছি। সব কিছু ফেলে যেতে হবে, স্মৃতিটু হেঁটে গেল তবু আজও তো হলো না দেখা, চোখের জলে বাতাই আমাকে আমার। ক্যাসেটগুলো একটু ময়লা আছে, তার জন্য গানটা কম হচ্ছে। তো ওটা সাউন্ডটা একদমই সমস্যা ছিল, অপরিষ্কার বেরোচ্ছিল, সেটা ঠিক রেডি হয়ে গেছে। রিপেয়ারিং ভিডিও করা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।